নমস্কার বন্ধুরা অ্যান্ড ওয়েলকাম টু মাই চ্যানেল। আজ আমি আপনাদের সাথে একটা মাছের রেসিপি শেয়ার করে নেব। সেটা হচ্ছে পার্শে মাছের সর্ষে দিয়ে পাতলা ঝোল। এটা খেতে দারুণ টেস্টি হয়, আপনারা বানাতে পারেন বাড়িতে, বানানোটাও ভীষণ সহজ। চলুন দেখিয়ে দিই আমি কিভাবে পার্শে মাছের ঝোলটা বানিয়েছি সর্ষে দিয়ে। এখানে আমি 4টে বড় বড় সাইজের পার্শে মাছ নিয়েছি। মাছের ঝোলটার মধ্যে আমি আলু দেব, আপনারা ইচ্ছা করলে নাও দিতে পারেন। এখানেতে লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। তার সঙ্গে আমি সর্ষেটা নিয়েছি। এখানে 2 টেবিল চামচ সর্ষে আছে, হাফ টেবিল চামচ নুন আর 4-5টা কাঁচা লঙ্কা নিয়েছি। সর্ষেটা নুন দিয়ে বেটে নেব কাঁচা লঙ্কা দিয়ে। সর্ষে বাটার সময় নুন দিয়ে দিলে কিন্তু সর্ষেটা তেতো হয় না। এছাড়া আমার লাগবে ফোড়নের জন্য কালো জিরে সামান্য, একটুখানি হলুদ, নুন আর একদম সামান্য একটু মিষ্টি। আর আমার লাগবে তার সঙ্গে ধনে পাতা, আমি কুচি করে নিয়েছি এখানেতে। পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করব। প্রথমে আমি মাছের মধ্যে নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। নিয়ে তারপরে মাছটাকে আমি তেলের মধ্যে ভেজে নেব। তেল আপনারা ততটা পরিমাণে দেবেন যেন ভালো করে মাছটা ভাজা যায়। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল নিয়েছি। এবারে তেলটা যখন খুব গরম হয়ে যাবে তখন আমি মাছটা ভাজতে শুরু করব। মাছটা খুব ভালো করে মচমচে করে ভেজে নিতে হবে, তাহলে টেস্টটা বেশি ভালো হয়। দেখুন একটা দুটো করে আমি খুব ভালো করে এপিট ওপিট করে মাছটা ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। মাছগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এরপরে আমি সর্ষেটা যেটা পেস্ট করেছিলাম মিক্সির মধ্যে, সেইটাকে আমি ছেঁকে নেব। একটা ছাঁকনির মধ্যে আমি খুব ভালো করে সর্ষের পেস্টটাকে ছেঁকে নিচ্ছি। তাহলে আর সর্ষের দানাগুলো যদিও বা অল্প অল্প গোটা থেকে থাকে তাহলে আমাদের মুখে পড়বে না। দেখুন রেডি হয়ে গেছে আমার সর্ষের পেস্টটা। এরপরে যে তেলে মাছ ভেজেছি সেই তেলের মধ্যেই আমি দিয়ে দেব কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়নটা দিয়ে দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে তার মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুটা আমি আগেও বলেছি, আলুটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আপনারা চাইলে নাও দিতে পারেন। আলুটার মধ্যে সামান্য নুন আর হলুদ দিয়ে আমি ভেজে নেব আলুটাকে প্রথমে। আলুটা যখন ভাজা ভাজা হয়ে আসবে আমি তার মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে জল, খুব বেশি না কিন্তু অল্প পরিমাণে জল দিয়ে দেব। তাহলে প্রথমেতে সর্ষেটা দিয়ে দিলে কিন্তু সেটা তেতো হয়ে যাওয়ার ভয় থাকে, তাই জন্য আমি প্রথমে একটু জল দিয়ে তার মধ্যে হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে সেদ্ধ হতে দেব আলুটাকে। আমি কিন্তু এই মুহূর্তে চাপা দিয়ে রান্না করব না, পুরোটাই ওপেন করে আমি জলটা টানিয়ে দেব। জলটা অনেকটা টেনে আসার পরে কিন্তু আমি সর্ষের পেস্টটা দেব। দেখুন অনেকটাই কিন্তু জলটা টেনে এসেছে। এই সময় আমি দিয়ে দেব কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। এই ঝোলটা একটু ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে। যদি বাচ্চারা খায় সেই হিসাবে আপনারা দেবেন কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খান সেই হিসাবে কাঁচা লঙ্কাটা দেবেন। তারপরে আমি দিয়ে দিলাম সর্ষের যে বেটে রাখা পেস্টটা। একটু পাতলা ঝোল করব আমি, তাই জন্য আমি একটু জল দিয়েই রান্নাটা করব, আরও একটু সামান্য জল দেব আমি এর মধ্যে। আর আপনারা যদি ঘন ঘন ঝোল খেতে চান তাহলে ঘন রাখতে পারেন। ঝোলটা যখন ফুটে উঠবে তার মধ্যে দিয়ে দেওয়া হলো নুন, আর একদম সামান্য হাফ চামচ মতো চিনি দিয়ে দেবো আমি এর মধ্যে, যাতে ব্যালেন্স হয় স্বাদটা। এরপরে আমি চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করব, যদি আলুটা সেদ্ধ হয়ে না থাকে তাহলে সেদ্ধ হয়ে যাবে। 2 মিনিট ঢাকা দিয়ে রান্না করার পরে ঝোলটা পুরোপুরি রেডি হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছটা। তারপর মাছটার মধ্যে অল্প একটু ঝোলটা যেন ভালো করে ঢুকে যায় সেই পর্যন্ত অপেক্ষা করে 1 ফুট কি 2 ফুট দেওয়ার পরে আমি এর উপর ছড়িয়ে দেব ধনেপাতা। ব্যাস, রান্নাটা কিন্তু রেডি। খেতে খুবই ভালো হয়। আমাদের রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আর আমার চ্যানেলটা যদি এখনও অবধি সাবস্ক্রাইব না করে থাকেন নিশ্চয়ই সাবস্ক্রাইব করে নেবেন। পার্শে মাছের ঝোলে ধনেপাতা দিলে স্বাদটা খুবই ভালো লাগে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আবার নতুন কোনো রান্না নিয়ে হাজির হয়ে যাব। নমস্কার।